হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে মিয়াকো ব্র্যান্ডের চমৎকার একটি মাইক্রোওয়েভ ওভেন। তো বরাবরের মতো এখন আমাদের সাথে আছে রমজান ভাই। এখন আমরা আছি ডেনি স্টোরে, যেটা অবস্থান হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের 21/22-23 নম্বর শপে। তো আপনারা যারা কিনা আসলে মোটামুটি গ্রিল করতে পছন্দ করেন অথবা রান্নাবান্না করতে চান খুব তাড়াতাড়ি, খুবই ফাস্ট, আপনারা চাইলে কিন্তু মাইক্রোওয়েভ ওভেন ইউজ করতে পারেন। তো রমজান ভাই, এটার মধ্যে আমরা কি কি করতে পারতেছি একটু বলেন তো আমাকে। জি অবশ্যই মামুন ভাই, আমাদের কিন্তু শীত চলে আসছে, অতএব এই শীতে কিন্তু আমাদের সবসময় গরম খাবারটা খেতে হবে। ঠান্ডা খাবার খেলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে আমাদের, অতএব গরম খাবার কিনতে হবে। এখন কম দামের ভিতরে খুব ভালো মানের ওভেনগুলো কিন্তু আমরা এখন ছেড়ে দিচ্ছি। অতএব এখন কিন্তু আমাদের অফার চলতেছে, পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু অফার চলতেছে, আপনারা কিন্তু এটা সাদর গ্রহণ করবেন। এটা হলো আমি একটা মডেল দেখাচ্ছি, এটা মিয়াকো ব্র্যান্ডের। অবশ্যই মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা কিন্তু সমান কথা আমি এটা আগেই বলি, এখনো বলতেছি। আপনি দেখেন এটা মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি T5। খেয়াল রাখবেন, T5 একটা ওভেন, একদম মানে গর্জিয়াস একটা ওভেন আমরা দেখাতেছি। একদম দেখেন, দেখার মতো একটা ওভেন। কিন্তু আসলে ওভেন শুধু কিনলেই হবে না, আপনার লুকিংটাও দেখার ব্যাপার আছে। আপনি দেখেন খুব সুন্দর একটা ওভেন আমরা দেখাচ্ছি, দেখেন খুব না দেখার মতো একটা ওভেন, ঠিক আছে, খুব কোয়ালিটি সম্পন্ন একটা ওভেন, একটা T5 এর একটা ওভেন, ভিতরে কিন্তু নন স্টিক করা আছে। আমরা এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এটা ওয়ার্ডও বলে দিই আমরা। এটা আমাদের ওয়াট হলো 800 ওয়াট। আমি দেখেন, আপনি দেখেন এই যেখানে লেখা আছে, দেখেন 800 ওয়াট। এটা হচ্ছে 800 ওয়াট, এটা মডেলটা হচ্ছে T5 আর কি। হ্যাঁ, T5। এই যে গ্রিল, কনভেনশন কুকিং, দেন রেজিস্টার মেমোরি, এক্সপ্রেস কুকিং, সব কিন্তু আপনি এর ভিতরে পেয়ে যাবেন। ঠিক আছে। তো এই ওভেনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব ভালোভাবেই আপনি নিতে পারবেন। আমাদের স্টক কিন্তু খুবই কম আছে। তারপর আমরা বলে দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি, এবং এটা একটু গরম করে দেখাই দিই আমাদের ভিউয়ারদের জন্য। কারণ দেখা যাচ্ছে অনেকে মনে করেন যে রমজান ভাই কীরকম গরম হয়, 1 মিনিটে যদি দেখাইতেন ভালো হইতো। তো এই জন্য আর কি আমরা কিন্তু এখন গরম করে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমি একটু সেট আপ করে দিচ্ছি, কী কী পাবেন আমি বলে দিচ্ছি। আপনি দেখেন একটা ক্যাটালগ পাবেন, একটা ইউজার ম্যানুয়াল পাবেন, একটা রেসিপি বুক পাবেন। এই 3টা জিনিস কিন্তু আপনি এখানে পাবেন। এরপরে কিন্তু আপনি এখানে একটা গ্রিল করার জন্য একটা ট্রে পাচ্ছি আমরা, ট্রে পাবেন, এবং গরম করার জন্য যেটা আছে, যেমন একটা রিং প্লেট, যেমন এই রিংটা একটু পাবেন, ঠিক আছে, এটা আমি ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আপনারা একটা ইয়ে পাবেন, এটা গ্লাসের একটা প্লেট পাবেন। এই প্লেটটা যদি আপনি ভেঙেও যায় সমস্যা নাই, ভেঙে গেলে আমাদের কাছে কিনে নিতে হবে আপনাদের। কিন্তু খেয়াল রাখবেন যাতে হাত থেকে না পড়ে, কিন্তু হাত থেকে পড়লে কিন্তু এটা ভাঙবে, ঠিক আছে। আর এটা আপনি টেনশন করার কিছু নেই যে এটা মনে হয় বাংলা বোধহয় পাওয়া যাবে না, এরকম কিছু না, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেমন আমি এটা ফিট করে দিলাম। এখন আমি আপনাদের একটু পানি গরম করে দেখাই দিব। এটা দিয়ে আমি একটু পানি আপনার এখানে দিয়ে দিলাম, দেখেন এটা 1 মিনিটে কত সুন্দর গরম হয়। মামুন ভাই, আসলে ভালো ভালো জিনিস মানে কিনতে হলে কিন্তু অবশ্যই ডিএনএ স্টোরে আসতে হবে, আমি এটা বলে দিই। আর ডিএনএ স্টোরে অবশ্যই সবসময়ের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এবং ডিএনএ স্টোরে যে সার্ভিস আছে, আলাদা সার্ভিস সেন্টার আছে, আপনাদের এখানে টেনশন করার কিছু নেই। আমি দেখেন, আমি কিন্তু এটা দেখেন গরম করবো, দেখেন আমি এটা ইয়ে দিয়ে আমি 1 মিনিট দিব মাত্র। 1 মিনিট আমি স্টার্ট দিয়ে দিলাম, দেখেন 1 মিনিটের ভিতরে কিন্তু এটা গরম হয়ে যাবে। এখানে দেখেন পাওয়ার লেভেল আছে, তারপর মাইক্রো আছে, গ্রিল আছে, ফ্রি সেট আছে, মেমোরি আছে, কম্বো 1 কম্বো 2 আছে, ওয়েট ডিফোর্স আছে, জেড ডিফোর্স আছে, এগুলো কিন্তু আপনি এটাতে পাবেন। মানে এগুলো হলে ফ্রিজের ভিতরে যদি অনেক খাবার আছে, আপনি যে খাবারগুলো আপনার ভিজা আছে, ওই খাবারগুলো কিন্তু অনেক সময় দেখা যায় সাধারণত আমরা মাংসগুলা ইয়ে করি, এই যে বেসিংয়ে ভিজে তারপরে মাংসটা জটলা ছাড়াই, কিন্তু ওটা এখন লাগবে না। আপনি জাস্ট ওই ফ্রিজ থেকে মাংসর পোটেটা বের করে এখানে দিয়ে দিবেন, যে আপনার এই যে ওয়েট ডিফোর্সটা দিয়ে দিবেন, আপনি কিন্তু অটোমেটিকলি এটা মাংসটা আলাদা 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 করে ছেড়ে যাবে। আপনি আমাদের ক্যাটালগে ডিটেলসটা দেওয়া আছে। গরম কিন্তু হচ্ছে, দেখেন এখন 14 সেকেন্ড 13 সেকেন্ড এরকম বাকি আছে। তবে ভাই আসলে আমি মনে করি, দেখেন আপনি এই যে এখানে দেখেন যে আমরা আইটেমগুলো রান্না করছি, এখানে দেওয়া আছে খুব ভালো মানের, এবং লুকিংটাও আপনি দেখেন, এদিকে এসএস এর বর্ডার দেওয়া আছে, পিছনটা দেখেন আপনি খুব ব্ল্যাক, একবার খুব সুন্দর একটা কালার করা আছে। দেখেন অটোমেটিকলি কিন্তু আমাদের এটা বেল দিল, তার মানে এটা হয়ে গেছে। আপনি দেখতেছেন আপনি কি বলবেন, ধোয়া উঠছে, অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু পানিটা অনেক বেশি গরম হয়ে গেছে, বাট আমার এখানে আসলে মানে পাত্রটা কিন্তু গরম হয় না, একদমই ঠান্ডা, পাত্র একবারে ঠান্ডা, কিন্তু এটা কিন্তু খুব গরম হয়ে গেছে। আসলে এখন মামুন ভাই আমি আপনাদের বলে দিই, এটা এগুলো আমাদের 1 বছর ওয়ারেন্টি পাবেন। 1 বছরের ভিতরে কিছু আমরা ঠিক করে দেবো, যদি ঠিক না হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দেবো। আর এটা কিন্তু প্রাইস থাকতেছে মাত্র 7,800 টাকা অনলি, মাত্র 7,800 টাকা অনলি, মাত্র 7,800 টাকার ভিতরে হলে আপনি এটা কুরিয়ার ডেলিভারি চার্জটা আপনি নিতে পারবেন, এবং হোম ডেলিভারি নিতে পারবেন। সাথে 200 টাকা আপনাদের যোগ হবে, তার মানে পড়বে 8,000 টাকা। 8,000 টাকা হলে হোম ডেলিভারি আর কুরিয়ার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। ঠিক আছে, থ্যাংক ইউ ভেরি মাচ রমজান ভাই, চমৎকার আসলে একটা মাইক্রোওয়েভ ওভেন আমাদেরকে আজকে দেখার জন্য। আর ডিএনএ স্টোরের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা নতুন, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে আপনারা কেমন ভিডিও, কেমন কন্টেন্ট দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না যেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।